আপনারা যদি বিশ্বের আজব আজব সব জিনিস সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। মহাকাশ, পৃথিবী ও আশেপাশের বস্তুগুলোকে নিয়ে বিজ্ঞানীদের জল্পনা কল্পনার কোনো শেষ নেই। তাই তারা বিভিন্ন সময়ে নানাভাবে এক্সপেরিমেন্ট করে থাকে। একদল গবেষক এমনই এক এক্সপেরিমেন্ট করে ঈগল ও আল্পস পর্বতমালাকে নিয়ে। হেক্টর নামের এক ঈগলের পিঠে ক্যামেরা বসিয়ে দেয় গবেষকরা, আর তাতে উঠে এসেছে জলবায়ুর পরিবর্তনের প্রভাবে আল্পস পর্বতমালার ভগ্নদশা। কোথাও কোথাও গলে গিয়েছে হিমবাহ, আবার কোথাও কোথাও উঁচু উঁচু শৃঙ্গের ক্ষয়।